Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর ভিউয়ার্স আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ কিন্তু ভিডিও করতে আসলাম বাজাজ মোটরসাইকেল শোরুমে, অফিসিয়ালি ডিলার আলগাইক মোটরস। এই শোরুমটা অবস্থান মেহেরপুর জেলা। তাছাড়া শোরুমটির নাম্বার আর অ্যাড্রেসটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা কালেক্ট করে নিয়ে যোগাযোগ করুন। তাছাড়া ভিউয়ার্স যে মূল উদ্দেশ্য হচ্ছে যে বাজাজ শোরুমের বেশ কিছু সেগমেন্টের অফার আসছে এরকম শুনছিলাম, তো অফার কত আছে কি নাই সেগুলো আপনাদের জানাবো। আর তাছাড়া ভিউয়ার্স যে 350 সিসি পর্যন্ত রোড পারমিট পেলো বাংলাদেশে, যে 350 সিসি পর্যন্ত মানে হায়ার সেগমেন্টের বাইকগুলো কবে আসছে বাংলাদেশে সে সম্পর্কে আপনাদের জানাবো। আর প্রত্যেকটার অফার সম্পর্কে জানাবো, প্রত্যেক প্রাইস সম্পর্কে জানাবো। তাছাড়া ভিউয়ার্স সহজ কিস্তিতে বাইক পারচেস করতে কী কী করতে সেগুলো আপনাদের জানাবো। তো ভিউয়ার্স বরাবরই আপনাদের সাথে আছে আমি পিয়ার মোহাম্মদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। হ্যাঁ এভরিওয়ান, ভিডিওর শুরুতে বলছিলাম যে আমি আজ ভিডিও করতে আসলাম বাজাজ মোটরসাইকেল শোরুমে। আর আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন থাম্বনেল দেখে, আর ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন যে বাজাজ শোরুমে ভিডিও করতে আসলাম। আর বাজাজ শোরুম ভিডিও করার মেন টপিক হচ্ছে যে বাংলাদেশে রোড পারমিট পেল 350 সিসি পর্যন্ত। তো 350 সিসির মধ্যে হায়ার সেগমেন্টের যে বাইকগুলো, কোন বাইকগুলো বাংলাদেশে আসতে চলছে সে সম্পর্কে আজ আপনাদের জানাতে আসলাম। আর তাছাড়া ভিউয়ার্স আপনারা প্রথমে যে বাইকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্লুর কম্বিনেশনের একটি বাইক, পালসার 20 ABS ব্রেকিং সিস্টেম। তো বাইকটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট লুকটা আমি আপনাদের একটু দেখাবো। যারা প্রবাসী ভাইরা আছেন শোরুমে আসার তো সুযোগ পান না, অতীতে মানে অনেক আগেই প্রবাসে চলে গেছেন, তো আপনারা তো এই বাইকগুলো দেখার সুযোগ পান না। তো আপনারা অবশ্যই একটু দেখবেন ধৈর্য সহকারে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফার্স্ট আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে এটাই আমার চাওয়া। আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু গ্লোসি কালারের একটি বাইক। আর এই কালারটি কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না শোরুমে, কিন্তু আজ কিন্তু পেয়ে যাচ্ছেন আলকাইক মোটরসে, মেহেরপুর জেলাতে শোরুমটা অবস্থান। আর এই শোরুমটির নাম্বার আর অ্যাড্রেসটা তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা কালেক্ট করে যোগাযোগ করবেন। তো আমি এই বাইকটি সম্পর্কে যদি একটু বলি, এই যে ভিউয়ার্স আপনারা অনেক সময় ভুল করেন, এখানে কিন্তু এবিএস লেগে আছে। এই যে এখানে একটা এবিএস সামনের চাকায়, অ্যান্ড পিছের চাকায় কিন্তু একটা এই যে এবিএস এর মতোই এই যে এবিএস এর মতো থাকে। তো আপনারা অনেকে কিন্তু ভুল ভাবেন যে ডুয়াল চ্যানেল এবিএস মানে ডাবল চ্যানেল এবিএস আপনারা ভেবে থাকেন, কিন্তু ভিউয়ার্স অবশ্যই এটা আপনাদের ভুল হয়। এটি হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস সেগমেন্টের একটি বাইক। আর এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,21,000 টাকা। আর যে অফার বলছিলাম ভিউয়ার্স, এটির কিন্তু পূর্বের মূল্য ছিল 2,31,500 টাকা, সেখানে কিন্তু 11,500 টাকা প্রায় কমছে। আর তাছাড়া যদি আপনারা ফুল পেমেন্টে যদি বাইকটা পারচেস করতে পারেন, তাহলে এই শোরুমের পক্ষ থেকে, আমি যে শোরুমে ভিডিও করছি মেহেরপুর জেলাতে, শোরুমটির নাম হচ্ছে আলকাইক মোটরস, এই শোরুমের পক্ষ থেকে কিন্তু আপনারা প্রায় 5,000 টাকা আরও ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন। মানে ক্যাশব্যাক মানে আপনারা যদি বাইকটা ফুল পেমেন্টে পারচেস করতে পারেন তাহলে 5,000 টাকা কমে 2,21,000 থেকে আরও 5,000 কম দিলে আপনারা বাইকটা নিতে পারবেন। আর পালসার 150 সিসি এখানে আরেকটি সেগমেন্টের বাইক, মানে পালসার সিঙ্গেল ডিস্ক মানে সিঙ্গেল ডিস্ক সেগমেন্টের একটি বাইক। সিঙ্গেল ডিস্ক বলতে বোঝায় ভিউয়ার্স এই যে শুধু অনলি ফর এই যে সামনের চাকার ডিস্কটা বোঝায়। হ্যাঁ ভিউয়ার্স যে কথাটি বলছিলাম, মানে এক বড় ভাই আসলো, এই কারণে এর কথা বলার কারণে ভিডিওটা একটু পুশ করতে হলো। তো যে কথাটি বলছিলাম যে সিঙ্গেল ডিস্ক সেগমেন্টের বাইক, তো বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বাজাজের সব থেকে হিউজ পরিমাণ, মানে যেটা বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে এই বাইকটি সেল হয়েছে বাংলাদেশে, তো আজ পর্যন্ত সেল হচ্ছে। তো ভিউয়ার্স পালসার সিঙ্গেল ডিস্কের কালারটা কিন্তু, এই কালারটি কিন্তু বাংলাদেশে সব থেকে বেশি চলে। এই কালারটি পালসার সিঙ্গেল ডিস্ক বলতে কিন্তু এটাই বোঝায়, আমরা বুঝি। এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,92,700 টাকা। তো এটা তো কিন্তু কোনো নিরাশা হওয়ার কিচ্ছু নাই, অফিসিয়ালিভাবে কোনো অফার পাচ্ছেন না, কিন্তু শোরুমের পক্ষ থেকে আপনারা ফুল পেমেন্টে যদি বাইকটি পারচেস করতে পারেন তাহলে 4,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন। তো
তো আমি যদি পালসার টুইন ডিস্কের এবিএস কিন্তু এই যেখানে আর একটা আছে ব্ল্যাক অ্যান্ড রেড, আমি তো ব্ল্যাক ব্লু দেখালাম যে এটি কালার অ্যাভেলেবল থাকে না, কিন্তু এটা অ্যাভেলেবল থাকে ব্ল্যাক অ্যান্ড রেড। এটি তো প্রাইস দামের বলছি না, কিন্তু এটা তো বুঝতে পারছেন যে বলছিলাম। তো ভিউয়ার্স এখানে কিন্তু আরেকটা আছে পালসার টুইন ডিস্ক নন এবিএস। তো ওইটা তো বললাম যে এবিএস, এইটা এবিএস ছিল আর এটা কিন্তু নন এবিএস। একই বাইক দেখতে, একই ক্যাটাগরি, কিন্তু সব কিছু এক ভিউয়ার্স, বাইকটা সব কিছু আর কোনো কিছু পার্থক্য নাই, শুধু পার্থক্য হচ্ছে এবিএস মানে অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম, এবিএস এর মিনিং হচ্ছে। তো এইটাই এক্সট্রা পাচ্ছেন। আর এইটি প্রাইস হচ্ছে কিন্তু নন এবিএস বাইকটার প্রাইস হচ্ছে 2,17,000 টাকা। আর এটিও কিন্তু পারচেস করতে পারলে ফুল পেমেন্টে তাহলে কিন্তু আরও 5,000 টাকা কাছে ডিসকাউন্ট, এটা তো সেম পাবেন। আমি যদি একটা 125cc সেগমেন্টের বাইকগুলো যাই, এই হচ্ছে ভিউয়ার্স 125cc রেড কালার আছে, প্রত্যেকটা কালারে এই শোরুমে অ্যাভেলেবল আছে। 125cc বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে ভিউয়ার্স 1,60,500 টাকা। যদি ফুল পেমেন্টে বাইকটা পারচেস করতে পারেন এটিতে 3,000 টাকা একটা ক্যাশব্যাক পাবেন। আর ডিসকভার এখানে ডিসকভার 110টা প্রাইসটা আমি পরে বলছি। এখানে আছে প্লাটিনা 110 এইচ গিয়ার, 5 গিয়ার পাচ্ছেন এইটিতে, অ্যান্ড ডিজিটাল মিটার পাবেন। এটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,31,000 টাকা। এটিতে কিন্তু ছাড় পাবেন 2,500 টাকা ফুল পয়েন্ট বাইকটি পারচেস করতে পারলে। আর তাছাড়া যেটি বলছিলাম যে 250cc 350cc পর্যন্ত বাংলাদেশে যে রোড পারমিট পেলো, তো আমি শুনছিলাম এটি কিন্তু 100% সিওরিটি দেয়নি কেউ। আমি কিন্তু প্রায় শোরুমে জিজ্ঞাসা করছি যে ভাই কী বিষয়, আপনাদের হাইয়েস্ট সেগমেন্টের বাইকগুলো কবে আসছে? তো বললো যে ভাই অফিসিয়ালিভাবে আমরা কোনো কিছু জানতে পারিনি, তো যত সম্ভব আমাদের অনুমান। তো ভিউয়ার্স এটা কিন্তু আপনারা মানে আনুমানিক হিসাবে কিন্তু গ্রহণ করবেন, সিওরিটিভাবে নেবেন না। তো বললো যে ভাই 24 সালের প্রথমের দিকে যদি না আসে তাহলে জুন মাসে, যত সম্ভব জুন মাসের পরে হাই সেগমেন্টের বাইকগুলো বাংলাদেশে ঢুকবে। তো বুঝতে পারছেন ভিউয়ার্স যে 200 হাই সেগমেন্টের বাইকগুলো বলতে 200cc আসতে পারে প্রথমে কিন্তু 200cc ঢুকতে পারে, তারপরে সর্বোচ্চ 260-80 এরকম যাই হোক ঢুকবে। তো এই মোটামুটি আপডেট প্রাইসগুলো দিলাম বাজাজের ভিউয়ার্স। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের ছোটো ভাই হিসাবে পাশে থাকবেন আমার। আর আমি কিন্তু আপনাদের প্রয়োজনের তাগিদে প্রয়োজনে যে ভিডিওগুলো করি অবশ্যই আপনাদের প্রয়োজনের মধ্যেই পড়ে মোটরসাইকেল বাইকের প্রাইসগুলো বলি, কারণ বাইকগুলো পারচেস করতে হলে অনেক সময় নেটের প্রাইস ভুল থাকে, সঠিক থাকে না, নেটে শোরুমে কী সুযোগ সুবিধাগুলো আপনাদের জানাই। তো ইসলাম মোটামুটি আপডেট প্রাইস দিলাম ভিউয়ার্স। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।